প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে রামু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি ওয়েলকাম জানাচ্ছি। আমি তোমাদের ইংরেজি শিক্ষক বিতান দাস। আমি আজকে তোমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপারের আমরা কানেক্টরস, সেন্টেন্স কানেক্টরস নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্টেন্স কানেক্টরস। এটি আমি তোমাদের বই থেকে সংগ্রহ করেছি এবং তোমাদের সুবিধার্থে এখানে আমি প্রত্যেকটা বিষয়কে ভেঙে বোঝানোর চেষ্টা করব। তো তোমরা বইয়ের সাথে এই বিষয়টা মিল করে নিতে পারো। এখানে বলা হচ্ছে কথা বলার সময় বা কোনো কিছু লেখার সময় বাক্যগুলোর ভেতর সঙ্গতি বা যৌক্তিক চলমানতা বজায় রাখার জন্য মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহৃত হয়। এই জাতীয় ওয়ার্ড বা ফ্রেজকে সেন্টেন্স কানেক্টরস বা সেন্টেন্স লিঙ্কার্স বলে। যেমন দেয়ারফোর, বাট, নেক্সট, ইনফ্যাক্ট, অফকোর্স, ইন ব্রিফ, অন দ্য আদার হ্যান্ড। সহজ কথা হচ্ছে সেন্টেন্স মানে বাক্য আর কানেক্টরস মানে যুক্ত করে এমন এমন বিষয়। তার মানে সেন্টেন্স একটা বাক্যের সাথে আরেকটা বাক্যকে যুক্ত করার জন্য যে আমরা বিষয়গুলো ব্যবহার করে থাকি তাকেই সেন্টেন্স কানেক্টরস বলা হয়। আমরা রুলস ওয়ানে দেখতে পাচ্ছি বলা হচ্ছে ঘটনাক্রম বা ধারাবাহিকতা বোঝাতে যে ওয়ার্ড বা ফ্রেজ লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয় তার তালিকা। তাহলে সেন্টেন্স কানেক্টরসের অন্য একটি নাম হলো ফ্রেজ লিঙ্কার্স বা লিঙ্কার্স। যেমন কোনো একটা ঘটনার মানে প্রথমে ফার্স্টলি, অ্যাট ফার্স্ট, ইন দ্য ফার্স্ট প্লেসেস, অ্যাট দ্য বিগিনিং, ইন দ্য বিগিনিং, এই সবগুলো কিন্তু একই কথা। মানে আমরা হয়তো অনেক সময় বলি প্রথমত সে এই কাজটি করেছিল, দ্বিতীয়ত সে এই কাজটি করেছে, তারপর শেষ ভাগে গিয়ে সে এই কাজটি করেছে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম বোঝাতে তোমার ফার্স্টলি, এট ফার্স্ট, ইন দ্য ফার্স্ট প্লেসেস, অ্যাট দ্য বিগিনিং, ইন দ্য বিগিনিং এই কানেক্টরসগুলো বসে। এরপর দ্বিতীয়ত বোঝাতে দেখো এগুলো সবগুলো কিন্তু ক্রম বোঝাচ্ছে, মানে কোনো একটা ঘটনা তার ধারাবাহিকতা বা পরপর। ঠিক একইভাবে করে সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফিফথলি। আবার ইন বিটুইন, ইন দ্য মিডল অফ মানে দুইয়ের মধ্যে বোঝাচ্ছে। ইন দ্য এন্ড শেষে, অ্যাট দ্য এন্ড তাও শেষে, লাস্টলি মানে শেষে, অ্যাট লাস্ট অবশেষে, ফাইনালি শেষ পর্যন্ত, টু সাম আপ অর্থাৎ মানে উপসংহার হিসেবে, ইন কনক্লুশন উপসংহার হিসেবে, টু কনক্লুড উপসংহার হিসেবে, মানে পরিশেষে এই কথাগুলো বোঝানোর জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। তারপর আবার আমরা যদি বুঝাই পরবর্তী বুঝাতে তাহলে নেক্সট, আফটার ওয়ার্ডস, আফটার দ্যাট, দেন এগুলো ব্যবহৃত হয়। তোমরা এখানে একটা এক্সাম্পল দেখতে পাচ্ছ। এক্সাম্পলে বলা হচ্ছে আই উইল বি ভেরি বিজি টুডে। অ্যাট ফার্স্ট আই হ্যাভ টু গো টু মাই ব্যাংক টু ড্র সাম মানি, দেন আই উইল পে দ্য স্কুল ফিস, আফটার দ্যাট আই নিড টু গো টু দ্য মার্কেট টু বাই সাম অ্যাপলস। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4 চারটো বাক্য। এই যে চারটা বাক্য, এই চারটা বাক্য পরপর আছে। এই যে চারটা বাক্য পরপর আছে, এই পর একটার পরে আর একটা যে বাক্যগুলো বসছে তাদেরকে আমরা বোঝাচ্ছি। প্রথমে সে কী করবে সেটাকে অ্যাট ফার্স্ট দিয়ে বোঝাচ্ছে, তারপর সে যেটা করবে সেটাকে দেন বলছে, এরপর যেটা করবে আফটার দ্যাট বলছে। তার মানে এই যে ঘটনাক্রম বোঝাতে একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সে দেখো একটা লিঙ্ক কাজ করছে, মানে একটার পর একটা সেন্টেন্সের লিঙ্ক কাজ করছে। তাহলে এই বিষয়গুলো বোঝানোর জন্য আমরা সেন্টেন্স কানেক্টরস ব্যবহার করি। আশা করি 1 নম্বর রুলসটা বুঝতে পেরেছো। রুলস 2তে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদান করতে যে ওয়ার্ড বা ফ্রেজ লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয় তার তালিকা। তার মানে অতিরিক্ত তথ্য বলতে কীরকম, ধরো তুমি একটা ফর্ম ফিল আপ করছো। তাহলে ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে তোমার নিজের নাম, তারপর বাবার নাম, তারপর মায়ের নাম, তারপর ঠিকানা, এরপর তুমি যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো ওই বিষয়গুলো, তারপর আরও অনেকগুলো তথ্য তোমার প্রয়োজন হতে পারে। এই যে একটার পর একটা অতিরিক্ত তথ্য তোমাকে দিতে হতে পারে, এইগুলোর জন্য হয়তো ইন এডিশন এই কথাগুলো বসে। তার মানে কোনো একটা বিষয়ের জন্য যদি অতিরিক্ত তথ্য প্রদান করতে হয় এই ফ্রেজগুলো বা এই ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করে থাকি। যেমন এখানে বলা হচ্ছে ইন এডিশন টু, ফার্দার মোর, মোর ওভার, হোয়াটস মোর, বিসাইডস। ঠিক এরপর বাই দ্য ওয়ে, বাই ইউজুয়ালি ইন ইনফর্মাল লেটার্স। এই যে বাই দ্য ওয়ে, বাই দ্য বাই এগুলো বলা হচ্ছে সাধারণত ইনফর্মাল লেটার বলতে যেগুলো আমরা পার্সোনাল লেটার লিখে থাকি। মানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যে চিঠিটা লিখে, ব্যক্তিগত চিঠি,
তাকে ইনফর্মাল লেটার্স বলা হয়। তাহলে এই ক্ষেত্রে বাই দ্য ওয়ে বা বাই দ্য বাই এগুলো ব্যবহৃত হয়। এরপর নট অনলি বাট অলসো, মানে শুধুমাত্র এটা না, এটাও সে করেছে এরকম বোঝায়। শুধুমাত্র এটা করলে হবে না, এটাও করতে হবে, এই ধরনের বোঝাতে নট অনলি বাট অলসো বসে। তাহলে এখানে এক্সাম্পলে দেখো, এক্সাম্পল ওয়ানে দেখতে পাচ্ছি আমরা, বলা হচ্ছে আই এম ভেরি হ্যাপি উইথ দ্য নিউ এমপ্লয়ি, হি ইজ নট অনলি ক্লেভার বাট অলসো ইফিশিয়েন্ট। তাহলে এই যে আমরা এখানে নট অনলি বাট অলসো দেখলাম কি, শুধু এটা না, সে এটাও, সে শুধুমাত্র চালাক তা না, সে এফিশিয়েন্ট, সে দক্ষ। এরপর টুতে আমরা দেখতে পাচ্ছি এনিওয়ে, টু মেক আ লং স্টোরি শর্ট, আই সামহাও ম্যানেজ টু রিচ হোম অন দ্য ডে বিফোর ঈদ। তাহলে এই যে এনিওয়ে, যেভাবে করে হোক, এই যে এই সেন্টেন্সগুলোর কানেক্টরসগুলো হচ্ছে এইগুলা। তার মানে তুমি যখন কোনো একটা সেন্টেন্স পড়ছো পরীক্ষার, যখন তোমার প্রশ্ন তুমি আনসার করবে, তার প্রথম কাজ হচ্ছে তোমাকে প্রশ্নটা ভালো করে পড়ে নেয়। প্রশ্নটা ভালো করে পড়ার পর দেন কিন্তু তুমি এইগুলো বুঝতে পারবে কোথায় এনিওয়ে বসবে, কোথায় নট অনলি, কোথায় বাট অলসো বসবে, কোথায় ইন এডিশন টু বসবে, এগুলো তোমার মাথায় কাজ করবে। তো এইগুলোর জন্য এই যে তোমরা উপরে দেখতে পাচ্ছ রুলস ওয়ানে যেটা ছিল, রুলস ওয়ানে বলা হয়েছিল কি, বলা হচ্ছে ঘটনাক্রম বোঝাতে এই এখানে যে অ্যাট ফার্স্টলি এই সব এগুলো ছিল। ঠিক আবার এখানে ট্রুতে গিয়ে বলা হচ্ছে কি অতিরিক্ত তথ্য প্রদান করতে, এই যে ইন এডিশন টু, নট অনলি বাট অলসো, এগুলোর কথা বলা হচ্ছে। তার মানে তোমাকে এগুলো মাথায় রাখতে হবে। তাহলে অতিরিক্ত তথ্য হলে কি হয়, ঘটনাক্রম বোঝাতে হলে কি হয়, শেষে বুঝালে কি হয়, মিডলে বুঝালে কি হয়, এই কথাগুলো তোমাকে মনে রাখতে হবে। এরপর আমরা রুলস 3তে দেখতে পাচ্ছি উদাহরণ প্রদান করতে যে সমস্ত ওয়ার্ড বা ফ্রেজ লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয় তার তালিকা। এখানে কি কি, এখানে বলা হচ্ছে ফর এক্সাম্পল, এই যে উদাহরণস্বরূপ আমরা বলি ফর এক্সাম্পল, ইন আদার ওয়ার্ডস, অন্য কথায়, সাচ এস, ফর ইনস্ট্যান্স, দ্যাট ইজ, এই যেগুলো ব্যবহৃত হয়। যেমন এখানে একটা এক্সাম্পল আমরা ওয়ানে দেখতে পাচ্ছি কি, হিজ ক্রেজি অ্যাক্টিভিটিস ওয়ার ক্রসিং অল লিমিটস। ইন আদার ওয়ার্ডস মানে অন্য কথায় বলতে গেলে, এই যে তার যে মানে ক্রেজি অ্যাক্টিভিটিস মানে তার যে ক্রেজি মানে কাজকলাপ, মানে কার্যকলাপ সরি, তার যে মানে উদ্ভট যে কার্যকলাপগুলো, এগুলো যে একটা লিমিট ছিল সেটাও ক্রস করে গেছে। মানে ইন আদার ওয়ার্ডস মানে অন্য কথায় বলতে গেলে হি ওয়াজ অলমোস্ট ম্যাড, মানে সে প্রায় পাগল। তার মানে এই যে ক্রেজি অ্যাক্টিভিটিসকে এখানে ইন আদার ওয়ার্ডস দিয়ে কী করা হচ্ছে, আর একটু এলাবোরেটলি মানে উদাহরণ প্রদান করা হচ্ছে। ঠিক এরপর টুতে দেখো, মেনি বার্ডস আর কল্ড বার্ডস অফ প্রে, ফর ইনস্ট্যান্স দ্য ইগল, দ্য ভালচার, এটসেট্রা। তাহলে যে মেনি বার্ডস আর কল্ড বার্ডস অফ প্রে মানে অনেক পাখিকে বলা হয় কি, মানে শিকারী পাখি। তাহলে এই যে উদাহরণ দিচ্ছে কিভাবে ইগল এবং ভালচার, শকুন, এগুলো সম্পর্কে এখানে বলা হচ্ছে। তাহলে আমরা এখানে টুতে দেখতে পাচ্ছি অতিরিক্ত তথ্য প্রদান করতে হলে এইখানে যে আহ, তোমার কিছু কানেক্টরস দেওয়া আছে এগুলো ব্যবহৃত হয়। আর উদাহরণের ক্ষেত্রেও আমরা এখানে এই কানেক্টরসগুলো মনে রাখবো। তাহলে আমার কথা হচ্ছে, এই যে বিষয়গুলো তোমরা পড়ছো, মানে শুধুমাত্র এখানে এই কানেক্টরসগুলো জানলে হবে না, এগুলোর পাশাপাশি মুখস্থ এবং এগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কারণ এই বিষয়গুলো যখন একটু করে মানে তুমি মুখস্থ করো, সেটা মুখস্থ করলে যত বেশি না তোমার মনে থাকে, তার চেয়ে বেশি মনে থাকে তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি। মানে সহজ কথা হচ্ছে এগুলোকে তুমি বুঝে নাও যে কোথায় অতিরিক্ত তথ্যের জন্য, কোথায় হচ্ছে তোমার উদাহরণের জন্য কি কি কানেক্টরস ব্যবহৃত হয়। এরপর তোমাকে যেটা করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার এই মুখস্থ বিদ্যাটা একদম ফিক্সড হয়ে যাবে। ওকে, এরপর আমরা রুলস 4 দেখতে পাচ্ছি যে ওয়ার্ড বা ফ্রেজ দ্বারা বৈসাদৃশ্যমূলক মানে কি, যেটার মিল নাই, বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে যে ওয়ার্ড বা ফ্রেজ লিঙ্কার্স হিসেবে কাজ করে তার তালিকা। তাহলে এখানে কি বলা হচ্ছে, ইনস্টেড, অন দ্য অন দ্য কন্ট্রে, ইন কন্ট্রাস্ট, অন দ্য আদার হ্যান্ড, রেদার। তার মানে এই যে মানে বিপরীত বোঝাচ্ছে এখানে। তাহলে এখানে আমরা এক্সাম্পলে কি দেখতে পাচ্ছি, আই ডিড নট টেল হিম টু গো, আমি তাকে যেতে বলিনি। অন দ্য কন্ট্রে মানে বিপরীতে, আই ট্রাই টু পারসিউট হিম টু স্টে, মানে আমি তাকে যেতে বলিনি, বিপরীত দিকে আমি চেষ্টা করছি কি যাতে সে এখানে থাকে, মানে আমি তাকে চেষ্টা করছি প্ররোচনা করার জন্য যাতে সে এখানে থাকে। এরপরটাতে আমরা দেখতে পাচ্ছি হি ডাজ নট স্টাডি অ্যাট অল,
ইন ইন স্টেট হি কিলস হিজ টাইম, মানে সে তো এখানে একেবারেই পড়াশোনা করছে না। অন্যদিকে মানে ইনস্টেড বিপরীতে হি কিলস হিজ টাইম, সে তার সময়গুলোকে কী করছে, সে এখানে অপচয় করছে, মানে সময়গুলোকে সে না পড়ে সে অপচয় করছে। 5. সাদৃশ্যমূলক তুলনা বোঝাতে যে সমস্ত ওয়ার্ড বা ফ্রেজ লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয় তার তালিকা। এখানে যেমন দেখো মোর, মোস্ট, অ্যাজ, লেস, লিস্ট, ইন দ্য সেম ওয়ে, সিমিলারলি, ইন এ সিমিলার ম্যানার। তাহলে এই যে সাদৃশ্য আগে পড়েছিলাম আমরা বৈসাদৃশ্য, মানে মিল নাই এমন বুঝাবে। দেখো সে এখানে তাকে বলছে কি সে যাতে না যায়, মানে সেজন্য সে কি করছে, অন দ্য কন্ট্রি সেটা করছে, মানে বৈসাদৃশ্য বোঝাচ্ছে। আর এখানে সাদৃশ্য হচ্ছে কি মোর, মোস্ট, অ্যাজ, লেস, লিস্ট, ইন দ্য সেম ওয়ে, সিমিলারলি, ইন এ সিমিলার ম্যানার, অর্থাৎ সাদৃশ্য বোঝাচ্ছে। এক্সাম্পলে দেখো, ম্যারি ইউজ টু লিসেন টু রেকর্ডস মোস্ট অফ দ্য টাইম, সে স্যালি ওয়াজ মোর হার্ডওয়ার্কিং স্টুডেন্ট দেন মেরি ওয়াজ। এখানে দেন মেরি ওয়াজ মানে মেরির সাথে তুলনা করা হচ্ছে আর কি। তাহলে এই যে এখানে মোস্ট অফ দ্য টাইম বলা হচ্ছে, তাহলে মোস্ট অফ দ্য টাইম এটার দিয়ে কী বোঝাচ্ছে, মানে এই যে দুজনের সাথে যে একটা সাদৃশ্যমূলক তুলনা, মানে মেরি ইউজ টু লিসেন টু রেকর্ডস মোস্ট অফ দ্য টাইম, সেলি ওয়াজ মোর হার্ডওয়ার্কিং স্টুডেন্ট সেলি। তাহলে এইখানে মেরি এবং সেলি দুজনেই কিন্তু হার্ডওয়ার্কিং, এটা বোঝাচ্ছে। আচ্ছা, They were 10 boys, there were 10 boys in the class. Rafik was by far the best for of the 10 boys in the class. তাহলে যে 10টা বালকের মধ্যে সে সবচেয়ে ভালো রফিক। তাহলে এখানে যে বাই ফার দ্য বেস্ট, এটা এটা দিয়ে কি বোঝাচ্ছে, মানে সবার সাথে তুলনা করে, মানে রফিক স্টুডেন্ট এবং বাকি যারা তারাও স্টুডেন্ট। তাহলে এই স্টুডেন্টগুলো হচ্ছে মানে সাদৃশ্য বোঝাচ্ছে, স্টুডেন্টের সাথে স্টুডেন্টের তুলনা। তাহলে স্টুডেন্টের সাথে স্টুডেন্টের তুলনা করা হচ্ছে, তাহলে এই যে সাদৃশ্য এর মধ্যে আবার রফিককে একটু মানে সে সবচেয়ে ভালো এই কথাটা তুলনা করে এই কথাটাই বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে রহিম ওয়াজ দ্য ভিকটিম অব এ কনফিডেন্স ট্রিক, তুষার ওয়াজ স্ট্রিক্ট ইন দ্য সেম ওয়ে অ্যাজ রহিম ওয়াজ স্ট্রিক্ট। তাহলে এখানে রহিমের সাথে তুষারের তুলনা করা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে এখানে তোমরা 1 থেকে 5 পর্যন্ত যেগুলো পড়লে, এগুলোকে তোমাদের অবশ্যই এই যে 1 2 3 4 লেখা আছে, এই যে কথাগুলো, এই কথাগুলোর সাথে নিচে তোমার যে কানেক্টরসগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। সাদৃশ্য হলে কি হয়, বৈসাদৃশ্য হলে কি হয়, ঘটনাক্রম বুঝালে কি হয়, তোমার অতিরিক্ত তথ্য প্রদান করতে হলে কি হয়, বা উদাহরণ প্রদান করতে হলে কি করতে হয়, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। তো আজকে আমরা এই 5টা রুলস সম্পর্কে জানলাম। আশা করছি তোমরা এটা খুব ভালোভাবে বাসায় এই রুলসগুলো পড়বে। তোমাদের এই রুলসগুলো পড়তে যদি কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে। পরবর্তী ক্লাসে আমরা বাকি রুলসগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থেকে ক্লাসটি উপভোগ করার জন্য আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা সবাই সুস্থ থাকো, নিরাপদে থাকো।